হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু ইংলিশ উইথ চন্দা। আশা করি সকলে ভালো আছো। আচ্ছা, আজকে ভিডিও শুরু করার প্রথম একটা কথা বলে রাখি যে অনেকেই দেখছি তোমরা কমেন্ট করছো যে স্ক্রিন ছোট হয়ে মানে লেটারগুলো ঠিক ছোট লাগছে, দেখা যাচ্ছে না, খুব দেখতে অসুবিধা হচ্ছে। তো জানি না কেন হচ্ছে। আমি আজকে আরও লেটারের সাইজগুলো বড় করে দিয়েছি। দেখো এবার কি হচ্ছে। তোমরা না মোবাইলটা একটু ঘুরিয়ে না স্ক্রিনটাকে বড় করে নেবে, বুঝেছো? তাহলে দেখবে যে দেখতে আর অসুবিধা হবে না। আর একটু জুম করে নেবে, দেখবে আর অসুবিধা হবে না আশা করি। আমি আজকে তবুও অনেকটাই লেটারের সাইজ বড় করে দিয়েছি, দেখো। আশা করি আর বুঝতে অসুবিধা হবে না। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। আজকে আমরা ওড টু নাইটিঙ্গেলের এমসিকিউ শুরু করব। তো চলো দেখো ফার্স্ট কোশ্চেন কি বলছে। এক সেকেন্ড। দেখো, হোয়াট ডাজ দ্য পোয়েট ইয়ার্ন টু লিভ বিহাইন্ড হিম ইন ওড টু আ নাইটিঙ্গেল? অর্থাৎ কবি তার মানে ওড টু আ নাইটিঙ্গেলে তার মানে কি, মানে কোন জিনিসটাকে আর কি তিনি পিছনে ফেলে দিতে চান আর কি। অর্থাৎ তিনি চান না সেই জিনিসটাকে নিজের কাছে রাখতে। তাহলে সেটা কি বলতো? সেটা হচ্ছে সরোস অ্যান্ড পেইনস অফ লাইফ, জীবনের যে দুঃখ কষ্ট সেগুলো। নেক্সট নাম্বার 2 কি বলছে দেখো, হাউ ডাজ দ্য স্পিকার আলটিমেটলি অ্যাসপায়ার টু গো টু দ্য ওয়ার্ল্ড অফ দ্য নাইটিঙ্গেল? অর্থাৎ স্পিকার যে অর্থাৎ আমাদের যে পোয়েট, তিনি কিভাবে চাইছেন যে নাইটিঙ্গেলের সেই দুনিয়াতে চলে যেতে, কিভাবে চাইছেন? ইন আ চ্যারিয়ট ড্রন বাই লেপার্স, অন দ্য উইংস অফ পোয়েট্রি, নাকি বাই টার্নিং ইন্টু আ বার্ড অ্যান্ড ফ্লাইং থ্রু দ্য ট্রিজ, অন ফুট থ্রু দ্য ফরেস্ট পাথ? এটা কী হবে? অবশ্যই অন দ্য উইংস অফ পোয়েট্রি। দেখো, হাউ ডাজ দ্য স্পিকার কনক্লুড দিস ওড? তিনি এই পোয়েমটাকে কিভাবে শেষ করেছেন, শেষে কি বলেছেন আর কি? উইথ অ্যান এংরি রেসপন্স টু দোজ হু ক্রিটিসাইজ হিজ পোয়েট্রি? অবশ্যই না, তিনি কোনোরকম এংরি রেসপন্স করেনি। তাহলে এটা হবে না। উইথ আ বার্নিং ডিজায়ার টু রিটার্ন টু অ্যান্সিয়েন্ট ডেজ, তিনি তার পুরনো দিনে ফিরে যেতে চান, সেই একটা তীব্র জ্বলন্ত ইচ্ছা, সেটাও নয়। উইথ মোর্নফুল রেজিগনেশন দ্যাট হি ক্যান নট রিমেন ইন দ্য ব্লিসফুল ওয়ার্ল্ড অফ দ্য বার্ড ফর এভার, অর্থাৎ তিনি দুঃখ প্রকাশ করেছেন যে সেই নাইটিঙ্গেলের দুনিয়ায় তিনি অর্থাৎ পাখিটার সাথে তিনি সারা জীবন থাকতে পারবেন না, এইটা। নাকি উইথ আ প্রমিস টু পে ক্লোজার অ্যাটেনশন টু দ্য ভয়েসেস অফ দ্য ন্যাচারাল ওয়ার্ল্ড? তাহলে এটাও হবে না, এটা কিন্তু অপশান সি হবে। ঠিক আছে, অর্থাৎ তিনি দুঃখ প্রকাশ করেছেন যে পাখিটা যতক্ষণ পর্যন্ত সে গান গেয়ে চলেছে ততক্ষণ পর্যন্ত তিনি থাকতে পারবেন না সেই নাইটিঙ্গেলের সাথে বা নাইটিঙ্গেলের জগতে। ঠিক আছে, অর্থাৎ সেই ফ্যান্সির মধ্যে কিন্তু তিনি বেশিক্ষণ থাকতে পারবেন না। নাম্বার 4 কি বলছে দেখো, উইথ হোয়াট ডাজ দ্য স্পিকার ক্লেম টু বি হাফ ইন লাভ? তিনি কোন জিনিসটার সাথে বলেছেন যে তিনি অর্ধেকটা প্রেমে পড়ে গেছেন? টু ক্লেম টু বি হাফ ইন লাভ, দ্য নাইটিঙ্গেলস হন্টিং মেলোডি, দ্য সেন্টেড ফ্লাওয়ার্স অফ আর্লি সামার, দ্য নাইট স্কাই অ্যান্ড অল ইটস স্টার্স, দ্য পিস দ্যাট কামস উইথ ডেথ? কী হবে বলো তো? এটা কিন্তু অপশান ডি হবে, দ্য পিস দ্যাট কামস উইথ ডেথ। হাফ ইন লাভ, তাই না? কারণ কিন্তু বলেছিলেন যে আই হ্যাভ বিন হাফ ইন লাভ উইথ ইজ ফুল ডেথ। পোয়েমটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে, এই লাইনটা কিন্তু ছিল। নেক্সট নাম্বার 5 কি বলছে, ওড টু আ নাইটিঙ্গেল ইজ অ্যাবাউট, কী সম্পর্কে বলা হয়েছে? মোরালিটি অ্যান্ড ট্রানজিয়েন্স ইন মান্ডেন ওয়ার্ল্ড, অর্থাৎ পার্থিব জগতে যে মর্টালিটি যে মরণশীলতা আর মানে অল্পক্ষণতা, মানে অল্প সময়ের যে একটা ব্যাপার, ঠিক আছে, ক্ষণস্থায়ী একটা ব্যাপার, সেই জিনিসটার কথা বলা হয়েছে। নাকি প্যারোডি অফ আ ফেয়ারওয়েল স্পিচ? এটা হবে না। পজিটিভ ইনফ্লুয়েন্স অফ দ্য মেমোরিজ অফ আ ডিয়ার ফ্রেন্ড? না, তিনি কোনো ডিয়ার ফ্রেন্ডের কথা বলেনি। মেল সেন্ট্রার্ড ওয়ার্ল্ড, এটাও হবে না। তাহলে কী হবে? অপশান এ, মর্টালিটি অ্যান্ড ট্রানজিয়েন্স ইন মান্ডেন ওয়ার্ল্ড। ওকে, নেক্সট নাম্বার 6 কি বলছে দেখো, হু ইজ দ্য লাইট উইংড ড্রায়াড অফ দ্য ট্রিজ ইন ওড টু আ নাইটিঙ্গেল? কবিতা পড়ানোর সময় বারবার বলেছিলাম লাইট উইংড ড্রায়াড কাকে বলা হয়েছে? অবশ্যই দ্য নাইটিঙ্গেল। ওকে, নেক্সট নাম্বার 7 কি বলছে দেখো, দ্য পোয়েট ইজ নট এনভিয়াস অফ দ্য ড্যাশ অফ দ্য নাইটিঙ্গেল, অর্থাৎ তিনি হিংসা করছেন না কোন ব্যাপারটাকে, নাইটিঙ্গেলের কোন ব্যাপারটাকে হিংসা করছেন না? সং, নাকি হ্যাপি লট, নাকি অ্যাবিলিটি টু ফ্লাই, নাকি ফ্রিডম? তাহলে এটা কিন্তু হ্যাপি লট হবে, তাই না? ছিল কিন্তু প্রেমের মধ্যে যে ওই নাইটিঙ্গেলের যে এত সুখের যে একটা ভাগ্য, সেটা দেখে অবশ্যই তিনি হিংসা প্রকাশ করছেন না। সেটা তিনি বলেছেন যে আমার হিংসা হচ্ছে না, তোমার যে তুমি যত ভালো আছো, আনন্দে আছো, সেটা দেখে আমার মোটেই হিংসা হচ্ছে না, সেটা তিনি বলেছিলেন।
নেক্সট নাম্বার 8 কি বলছে, অ্যাট ফার্স্ট দ্য স্পিকার্স প্রেফার্ড মিনস অফ এসকেপ ফ্রম দ্য পেইন অফ দ্য ওয়ার্ল্ড, অর্থাৎ তিনি কিভাবে সেই যন্ত্রণার জগৎ থেকে দূরে সরে যেতে চাইছেন, কিভাবে অফ দ্য ওয়ার্ল্ড ইজ দ্য স্পিকার্স প্রেফার্ড মিনস, কীভাবে চাইছেন, দ্য ওয়ার্ম সাউথ, দ্য মানে কী পান করে আর কি, বা কীভাবে, আর ড্রট অফ ভিন্টেজ পান করে, নাকি দ্য ভিউলেস উইংস অফ পোয়েজিতে, নাকি ড্যান্স অ্যান্ড প্রোভিন্সিয়াল সং, তাহলে কোনটা হবে বলো দেখি। নাম্বার 8 কী হবে, আর ড্রট অফ ভিন্টেজ, অবশ্যই সেই ওয়াইন যেটা মদ সেটা পান করে তিনি একেবারে অচৈতন্য মতো হয়ে ড্রাউজিনেস ফিল করে সেটা কিন্তু তিনি একেবারে ফ্যান্টাসির জগতে ফিরে যেতে চান, ঠিক আছে, ফ্রম দ্য পেইন, এবং অ্যান্ড হি ওয়ান্টস টু স্কেপ ফ্রম দ্য পেইন অফ দ্য ওয়ার্ল্ড, তাহলে এ ড্রট অফ দ্য ভিন্টেজ, ড্রট অফ ভিন্টেজ। কারণ আমরা পোয়েমে লাইনটা পেয়েছিলাম তাই না, যে ও ফর আ ড্রট অফ ভিন্টেজ দ্যাট হ্যাথ বিন কুলড লং এজ ইন দ্য ডিপ ডেলভড আর্থ, লাইনটা মনে রাখবে। নেক্সট নাম্বার 9 কি বলছে দেখো, দ্য বার্ড সং ইজ রেফার টু অ্যাজ বোথ আ প্লেন্টিভ অ্যান্থেম অ্যান্ড এ কী হবে, প্লেন্টিভ অ্যান্থেম, আর কোনটার সাথে রেফার করা হয়েছে, কোনটাকে রেফার করা হয়েছে, বার্ড সংকে, বলো দেখি, হাই রিকুইম, তাই তো। রিকুইম বলতে বলেছিলাম যে মৃত ব্যক্তির যে কোনো ব্যক্তি মারা গেলে তার যে শান্তি কামনাতে বা ধরো শ্রাদ্ধ অনুষ্ঠানেই হোক, যে একটা সবাই মিলে যে একটা সং গাওয়া হয় সেইটা, বা প্রার্থনা করা হয় কোনো, সেটা, ঠিক আছে, সেটাকে রিকুইম বলা হচ্ছে। নেক্সট নাম্বার 10 কি বলছে দেখো, ইন দ্য ফাইনাল স্ট্যান্জ অফ দ্য পোয়েম দ্য স্পিকার ইজ কনফিউজড, জয়ফুল, অবশ্যই জয়ফুল ছিলেন না তিনি, রিভেন্সফুলও ছিলেন না, কামও ছিলেন না, তাহলে কনফিউজড হবে। নেক্সট নাম্বার 11, ওয়েন ওয়াজ দ্য পোয়েম কম্পোজড, পোয়েমটা কখন কম্পোজ করা হয়েছিল, তাহলে এটা কিন্তু মে 1819-এ। নেক্সট, ওয়েন ওয়াজ দ্য পোয়েম ফার্স্ট পাবলিশড হয়েছিল কবে, তাহলে সেটা হচ্ছে জুলাই 1819। নেক্সট নাম্বার 13, 1 minute passed and Leith words had sung, হোয়াট ইজ লিথ, লিথটা কী ছিল, আর river in classical mythology running through heads, a river in classical mythology running in Eden, a drug that causes drowsiness, a famous wine producing country in England, তাহলে কী হবে, লিথ ওয়ার্ডস হোয়াট ইজ লিথ, লিথটা হচ্ছে কিন্তু a river in classical mythology running through heads, ওকে। নেক্সট নাম্বার 14 দেখো কি বলছে, হোয়াই ডাজ দ্য পোয়েটস হার্ট এক, কবির হৃদয় কেন ব্যথা করছে, বিকজ অফ দ্য পেইন হিয়ারিং দ্য নাইটেঙ্গেল সং, বিকজ অফ দ্য এক্সেসিভ জয় হিয়ারিং দ্য নাইটেঙ্গেল সং, বিকজ অফ টেকিং সাম ইনটক্সিকেটিং ড্রাগ, বিকজ অফ সিঙ্কিং লিথ ওয়ার্ডস, সিঙ্কিং লিথ ওয়ার্ডস, তাহলে কী হবে বলো, এটা কিন্তু এক্সেসিভ জয়ের কথা কিন্তু বলা ছিল, কারণ অতিরিক্ত আনন্দতে, বিকজ অফ দ্য এক্সেসিভ জয় হিয়ারিং দ্য নাইটেঙ্গেল সং, নাইটেঙ্গেলের সং শুনে তিনি এতটাই মানে কি বলবো উৎফুল্ল হয়ে গেছেন, এতটাই তার মধ্যে উদ্যমতা চলে এসেছে যে তিনি তার হৃদয় ব্যথা করছে, যন্ত্রণা করছে, তাই না। তার কারণ একেবারে লাইনের প্রথমে ছিল, যে পোয়েমের প্রথমে যে মাই হার্ট এক্স অ্যান্ড ড্রাউজি নামনেস পেইনস, তাই না। নেক্সট নাম্বার 15 কি বলছে দেখো, ইন সাম মেলোডিয়াস প্লট হোয়াট ফিগার অফ স্পিচ হ্যাজ বিন ইউজ টু হেয়ার, তাহলে এখানে কোন ফিগার অফ স্পিচটা ইউজ করা হয়েছে, এখানে কিন্তু ট্রান্সফার্ড এপিথেট ইউজ করা হয়েছে। ট্রান্সফার্ড এপিথেট বলতে সেই যে মানে ধরো যেটার অ্যাডজেক্টিভ যেখানে হওয়ার কথা সেটা না করে অন্য আরেকটার ঘাড়ে চাপিয়ে দেওয়া, সেটা হচ্ছে ট্রান্সফার্ড এপিথেট, সোজা কথা এটা আর কি। তো মেলোডিয়াসটা দেখো, মেলোডিয়াসটা কি, মেলোডিয়াসটা সঙের সাথে না গিয়ে, তার নাইটেঙ্গেলের সংটা মেলোডিয়াস ছিল, মধুর ছিল, সেটা না বলে প্লটের সাথে কিন্তু মেলোডিয়াস কথাটা যুক্ত করে দেওয়া হয়েছে, ঠিক আছে, কারণ এখানে প্লটের সাথে হবে না। প্লট মানে কি, প্লট মানে হচ্ছে কিন্তু জায়গা, ঠিক আছে, কোন একটা জায়গার কথা বোঝানো হয়েছে। নাম্বার 16 কি বলছে দেখো, অফ হুইচ সিজন ডাজ দ্য নাইটেঙ্গেল সিং, তাহলে নাইটেঙ্গেল কোন সিজনে গান গাইছে সেটার কথা বলা হয়েছে, এটা কিন্তু সামারের কথা বলা হয়েছে, ওকে, গ্রীষ্মকালের কথা। নেক্সট নাম্বার 17 কি বলছে দেখো, টেস্টিং অফ ফ্লোরা, হু ইজ ফ্লোরা, এটা একদম সহজ, আমরা জানি রোমান গডডেস অফ এনিম্যাল ওয়ার্ল্ড নয়, ফ্লাওয়ার অ্যান্ড ভেজিটেশন নয়, গডডেস অফ লাভ, আর গডডেস অফ ওয়াইনকে বেকাস, গডডেস অফ ওয়াইন হচ্ছে বেকাস, ঠিক আছে, আর গডডেস অফ লাভ হচ্ছে ফ্লোরা। নেক্সট নাম্বার 18 কি বলছে দেখো, ড্যান্স অ্যান্ড প্রোভিন্সিয়াল সং, দ্য টার্ম প্রোভিন্সিয়াল ডিরাইভ ফ্রম ইটস নাউন প্রোভিন্স,
প্রদেশ। ঠিক আছে, নেক্সট নাম্বার 19 দেখো, ও ফর আ বিকার ফুল অফ ওয়ার্ম সাউথ, হোয়াট ডাজ দ্য এক্সপ্রেশন সাউথ মিন? সাউথ বলতে কি বোঝানো হয়েছে এখানে? ওয়াইন অ্যাপিয়ার্ড ফ্রম গ্রেপস গ্রোন ইন দ্য সানি সাউদার্ন পার্টস অফ ইংল্যান্ড। 9, wine prepared from grapes grown in the sunny southern parts of Europe, especially France, Portugal, Spain, Italy and Greece. এটাই কিন্তু হবে অপশন বি। ঠিক আছে, ওয়াইন প্রিপেয়ার্ড ফ্রম গ্রেপস গ্রোন ইন দ্য সানি সাউদার্ন পার্টস অফ স্কটল্যান্ডও নয়, এশিয়াও নয়, তাহলে হবে কিন্তু ইউরোপ, সাউদার্ন পার্টস অফ ইউরোপের কথা কিন্তু বলা হয়েছে এখানে। ঠিক আছে, এবং ইউরোপের মধ্যে স্পেশালি কোনগুলো? ফ্রান্স, পর্তুগাল, স্পেন, ইটালি আর গ্রিস। নেক্সট নাম্বার 20 কি বলছে দেখো, ব্লাশফুল হিপোক্রিন, হোয়াট ইজ হিপোক্রিন? হিপোক্রিন বলতে কি বলছে? ফাউন্টেন অন মাউন্ট হেলিকন, মাউন্ট হেলিকন পর্বতের উপর যে ফাউন্টেন, সেই ঝর্ণার কথা। দ্য হন্ট অফ দ্য মিউজেস, অর্থাৎ সেই মিউজদের থাকার জায়গা। ঠিক আছে, তাহলে আর নাকি ফাউন্টেন অন মাউন্ট অ্যাবোরা, দ্য হান্ট অফ দ্য মিউজেস, নাকি রেঞ্জ অফ মাউন্টেন্স ইন ফ্রান্স, নাকি রেঞ্জ অফ মাউন্টেন্স ইন ইটালি? তাহলে অবশ্যই কিন্তু অপশান এ হবে। মিউজ বলতে অবশ্যই তোমরা জানো, মিউজ হচ্ছে গডডেস অফ লিটারেচার, সায়েন্স অ্যান্ড আর্টস, গডডেস অফ লিটারেচার, সায়েন্স অ্যান্ড আর্টস, লিটারেচার, সায়েন্স অ্যান্ড আর্টস। ঠিক আছে, তাহলে এটা কিন্তু অপশান এ হবে। নেক্সট নাম্বার 21 কি বলছে দেখো, হোয়াই ডাজ কিটস মেনশন হিপোক্রিন ইন দ্য পোয়েম? কেন হিপোক্রিন কথাটা তিনি মেনশন করেছেন পোয়েমে? ওয়ান হু ড্রিঙ্কস ফ্রম দিস ফাউন্টেন গেইনস ওয়েলথ, one who drinks from this fountain gains poetic inspiration, one who drinks from this fountain gains magical power, one who drinks from the mountain gains immortality। তাহলে এটা কিন্তু অপশন বি হবে, কারণ আমরা পোয়েটিক ইন্সপিরেশনের কথাই কিন্তু এই পোয়েমে পেয়েছি। যেহেতু এই পোয়েমে পোয়েটিক ইন্সপিরেশনের বিষয়ে বলা হয়েছে, অর্থাৎ কবির মধ্যেকার যে কোনো সৃষ্টিশীলতা যেটা, সেটার পিছনে যে একটা ইন্সপিরেশন কাজ করছে, সেটার কথা যেহেতু এখানে বলা হয়েছে, তো সেই জন্য কিন্তু এখানে হিপোক্রিনের কথা বলা হয়েছে। নাম্বার 22 কি বলছে দেখো, হোয়াট দাও অ্যামং দ্য লিপস হ্যাস্ট নেভার নোন হু ইজ দাও হিয়ার? তাহলে হোয়াট দাও অ্যামং দ্য লিপস হ্যাজ নেভার নোন, এই লাইনটাতে হু ইজ দাও, এখানে দাও কথাটা বলতে কাকে বোঝানো হয়েছে? কোনটাকে? দ্য মাস্ক রোজ, দ্য ইগ্ল্যান্টাইন, কুইন মুন, দ্য নাইটেঙ্গেল? বলো। এটা কিন্তু অবশ্যই দ্য নাইটেঙ্গেল, নাইটেঙ্গেলকে বোঝানো হয়েছে দাও বলতে। ওকে, আচ্ছা নেক্সট নাম্বার 23 দেখো কি বলছে, হোয়াট হ্যাজ দ্য বার্ড নেভার নোন? পাখি কখনো কি জানতে পারেনি? দ্য মিস্ট্রি অফ হিউম্যান লাইফ, দ্য সরোস অ্যান্ড সাফারিংস অফ হিউম্যান লাইফ, দ্য ফাউন্টেন অফ সাচ সুইট সং, ইটস নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্স। তাহলে এটা কী হবে? এটা অবশ্যই অপশন বি হবে, দ্য সরোস অ্যান্ড সাফারিংস অফ হিউম্যান লাইফ। অবশ্যই মানুষের জীবনের দুঃখ কষ্টকে কখনোই সেই পাখিটা জানতে পারেনি। কেন? পোয়েমের মধ্যে লাইন রয়েছে, fade far away, dissolve and quite forget what thou among the leaves hast never known, the weariness, the fever and the fret। তাহলে অবশ্যই মানুষের জীবনে যে দুঃখ কষ্ট, সেটাকে কিন্তু বলা হয়েছে। নেক্সট নাম্বার 24 কি বলছে দেখো, হাউ ডাজ কিডস লুক আপন হিউম্যান ওয়ার্ল্ড ইন দ্য পোয়েম? কীভাবে তিনি যে মানব জগৎ, সেটাকে তিনি দেখেছেন এই পোয়েমে? ইট ইজ ফুল অফ জয়, ইট ইজ ফুল অফ উইয়ারনেস, ফেভার অ্যান্ড ফ্রেট, ইট ইজ ফুল অফ ন্যাচারাল বিউটি, ইট ইজ ওর্থ লিভিং। তাহলে অবশ্যই it is full of weariness, fever and fret. Next নাম্বার 25 কি বলছে, হার পালসি শেক্স অফ ইউ। হোয়াট ইজ পালসি? পালসি বলতে কি বোঝানো হয়েছে? ডিস্ক প্রোল্যাপসিস, paralysis or loss of power of motion or sensation anywhere in the body, a type of mental disease, a type of pulse। অপশন বি হবে paralysis or loss of power of motion and or sensation anywhere in the body, অর্থাৎ প্যারালাইসিস হয়ে যাওয়া যেটা, সেটাকে কিন্তু পালসি বলা হয়েছে। নেক্সট নাম্বার 26 কি বলছে দেখো, অ্যাজ পার দ্য পোয়েট হাউ ডাজ দ্য ইউথ সাফার ইন দিস ওয়ার্ল্ড? কবির মতানুসারে এই জগতে যে যুবক সম্প্রদায় আছে, ইয়থরা আছে যারা, তারা কীভাবে সাফার করছে এই জগতে? দে গ্রো পেল অ্যান্ড স্পেক্টার থিন অ্যান্ড ডাই, এটা একটা গ্যাপ হবে এখানে, অ্যান্ড ডাই এটা। দে বিকাম ভিকটিমস অফ ড্রাগ, দে ডাই অফ কলেরা, দে বিকাম অ্যানসেন্ট ভিকটিমস। তাহলে এটা অবশ্যই দে গ্রো পেল অ্যান্ড স্পেক্টার থিন অ্যান্ড ডাই, এটা হবে। নেক্সট নাম্বার 27 কি বলছে, হোয়ার বিউটি ক্যান নট কিপ হার লাস্ট্রাস আইজ, হোয়াট ফিগার অফ স্পিচ ইজ ইউজড হিয়ার? সিমিলি, পার্সনিফিকেশন, সিনেকডক, অ্যাবস্ট্রাক্ট বিউটি, ফর দ্য কংক্রিট বিউটিফুল ওমান, মেটোনমি। তাহলে এখানে
দুটোই হতে পারে, দেখো দুটো জিনিস হতে পারে, অপশন বি হতে পারে, অপশন সিও হতে পারে। পার্সনিফিকেশনে কিন্তু এখানে হবে, কারণ বিউটি একটা অ্যাবস্ট্রাক্ট জিনিস যেটাকে কিন্তু পার্সনিফাই করা হয়েছে, ঠিক আছে এখানে, কারণ বিউটিকে কিন্তু সেই যে প্রাণ প্রদান করা হয়েছে, ঠিক আছে, বিউটি ক্যান নট কিপ হার লাস্ট্রাস আইস, তো সেই জন্য এটা কিন্তু পার্সনিফিকেশনও হবে। আবার সিনেকডকেও এটা হবে, কারণ অ্যাবস্ট্রাক্ট বিউটি, অর্থাৎ বিউটি বলেছে কিন্তু অ্যাকচুয়ালি বোঝাতে চেয়েছে আ বিউটিফুল ওম্যানকে, ঠিক আছে, তো অ্যাবস্ট্রাক্ট ফর দ্য কংক্রিট, তো এটা হচ্ছে সিনেকডক হবে। নেক্সট নাম্বার 28 কি বলছে দেখো, অ্যাওয়ে অ্যাওয়ে ফর আই উইল ফ্লাই টু দি, হুম ডাজ দ্য পোয়েট বিড গুড বাই হেয়ার, এখানে পোয়েট কাকে গুড বাই জানাচ্ছেন, দ্য গড অফ ওয়াইন, নাইটাঙ্গেল, হেমলক, ইমাজিনেশন, বলো দেখি কোনটা হবে। অ্যাওয়ে অ্যাওয়ে ফর আই উইল ফ্লাই টু দি, এখানে পোয়েট কাকে গুড বাই জানাচ্ছেন বলো। গড অফ ওয়াইন, তাই না, ছিল না যে ফর আই উইল ফ্লাই টু দি নট চ্যারিয়টেড বাই বেকার্স অ্যান্ড হিজ বার্ডস বাট অন দ্য ভিউলেস উইংস অফ পোয়েজি, তাহলে ভিউলেস, তাহলে তিনি কাকে গুড বাই জানাচ্ছেন, বেকার্স অ্যান্ড হিজ বার্ডস, অর্থাৎ বেকার্সকে গড অফ ওয়াইন, তাহলে এটা অবশ্যই গড অফ ওয়াইন হবে। নেক্সট নাম্বার 29 কি বলছে দেখো, নট চ্যারিয়টেড বাই বেকার্স অ্যান্ড হিজ বার্ডস, হু ইজ বেকার্স, একটু আগেই বললাম কি হবে, দ্য গড অফ ওয়াইন, এটা দ্য গড অফ ওয়াইন ইন ক্লাসিক্যাল মিথোলজি, ঠিক আছে। নেক্সট নাম্বার 30 কি বলছে, but on the viewless wings of poesy, what is viewless wings of poesy, poetic fancy and imagination, wind, bees, nightingale bird, তাহলে viewless wings of poesy বলতে কি বলো, কি হবে বলো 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 কি হবে, অবশ্যই পোয়েটিক ফ্যান্সি অর ইমাজিনেশন, ঠিক আছে। নেক্সট নাম্বার 31 দেখো, অ্যান্ড হ্যাপলি দ্য কুইন মুন ইজ অন হার থ্রোন, হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ওয়ার্ড হ্যাপলি, পারহ্যাপস, কেউ ভুল করে হোপফুলি করে দিও না বা হ্যাপিলি করে দিও না, পারহ্যাপস হবে কিন্তু। 32 দেখো, ক্লাস্টার্ড অ্যারাউন্ড বাই অল হার স্টারি ফেস, হোয়াট ডাজ স্টারি ফেস মিন, ফেস বলতে ফেয়ারিস আমরা জানি, তাহলে কী হবে, ইম্পর্ট্যান্ট স্টার্স ইন দ্য নাইট স্কাই, স্টার্স ফর্মিং অ্যান ইমাজিনারি ফিগার, ফেয়ারি লাইক স্মল স্টার সারাউন্ডিং দ্য মুন, ফেয়ারিস অফ হেভেন, পারবে এবার বলো কী হবে, অবশ্যই ফেয়ারি লাইক স্মল স্টার সারাউন্ডিং দ্য মুন, ঠিক আছে। নেক্সট 33, হোয়াট ইজ দ্য ভেন্ড্রাস গ্লুমস মেনশন ইন দ্য পোয়েম, ভেন্ড্রাস গ্লুমস বলতে কী বোঝানো হয়েছে, পিচ ব্ল্যাক ডার্কনেস, ডার্কনেস অফ দ্য গ্রোভ caused by the numberless trees and their leaves, dimly dark condition in a gloomy condition, কি হবে 33 বলো, অপশন বি হবে, অর্থাৎ যে গ্রোভ, যে ডার্কনেস অফ দ্য গ্রোভ কজড বাই দ্য নাম্বারলেস ট্রিজ, অর্থাৎ প্রচুর প্রচুর পরিমাণে সংখ্যায় যে গাছপালা আছে সেটার জন্য যে অন্ধকারময় জায়গা তৈরি হয়েছে সেটাকে ভেন্ড্রাস গ্লুমস বলা হয়েছে। নেক্সট নাম্বার 34, হোয়াট ইজ এমবাম ডার্কনেস, frightful darkness in which nothing can be seen, darkness rich with smell of flowers, sweet scented flowers, শুধু sweet scented flowers নয়, ডার্কনেস রিচ উইথ স্মেল অফ ফ্লাওয়ার্স, অর্থাৎ সেই ডার্কনেস যেটার মধ্যে একবারে ফুলের সুমিষ্ট গন্ধ মিশে গেছে সেটাকে এমবাম ডার্কনেস বলা হয়েছে। নেক্সট নাম্বার 35, হোয়ার উইথ দ্য সিজনেবল মান্থ এন্ড হাউস, হুইচ মান্থ ইজ রেফার টু হিয়ার, কোন মান্থের কথা বলা হয়েছে এখানে, এখানে কিন্তু মেয়ের কথা বলা হয়েছে, ঠিক আছে। নাম্বার 35 মে, কেন আমরা তারপরে কিন্তু মাস্ক রোজের কথা পড়েছিলাম তাই না, যেখানে মিড মেজ এল্ডেস্ট চাইল্ড দ্য কামিং মাস্ক রোজ ফুল অফ ডিউই ওয়াইন, তাই না, তাহলে মিড মেজ এল্ডেস্ট চাইল্ড, তাহলে এখানে মে মাসের কথা বলা হয়েছে। নেক্সট নাম্বার 36 কি বলছে দেখো, হোয়াট ফ্লাওয়ার্স আর মেনশন ইন দ্য 5th স্ট্যান্জ অফ দ্য পোয়েম, কোন ফুলগুলোর কথা বলা হয়েছে, হোয়াইট হথরন, জেসমিন, ফাস্ট ফেডিং ভায়োলেট, মাস্ক রোজ, জেসমিনের কথা বলা হয়নি তাহলে এটা হবে না, হোয়াইট হথরন, প্যাস্টোরাল ইগালটাইন, ফাস্ট ফেডিং অলিয়েন্ডার, মাস্ক রোজ, অলিয়েন্ডারের কথা বলা হয়নি, হবে না, হোয়াইট হথরন, প্যাস্টোরাল ইগালটাইন, ফাস্ট ফেডিং ভায়োলেট, মাস্ক রোজ, এটা হতে পারে, হোয়াইট হথরন, প্যাস্টোরাল ইগালটাইন, ফাস্ট ফেডিং ভায়োলেট আর লিলির কথা বলা হয়নি, তাহলে অবশ্যই অপশন সি ইজ দ্য রাইট আনসার। ওকে, নেক্সট নাম্বার 37 দেখো কি বলছে, হোয়াট ফ্লাওয়ার হ্যাজ বিন কল্ড দ্য মিড মেজ এল্ডেস্ট চাইল্ড ইন দ্য 5th স্ট্যান্জ অফ দ্য পোয়েম, কোন ফুলটার কথা বলা হয়েছে বলো বলো বলো, কোন ফুলটার কথা বলা হয়েছে, পারবে, এটা কি হবে, কি ছিল লাইনটা মনে আছে বলো, ফাস্ট ফেডিং ভায়োলেটস কভার্ড আপ ইন লিভস, এটার পরে কিন্তু সেমিকোলন ছিল, তার মানে এখানে লাইনটা শেষ হয়ে গেছে, তারপরে কি ছিল, অ্যান্ড মিড মেজ এল্ডেস্ট চাইল্ড দ্য কামিং মাস্ক রোজ ফুল অফ ডিউই ওয়াইন, তাহলে মাস্ক রোজ হবে। নেক্সট আমার 38 কি বলছে দেখো, দ্য মারমারিং হার্নস অফ ফ্লাইজ অন সামার ইভস, হোয়াট ফিগার অফ স্পিচ ইজ ইউজড হেয়ার, অবশ্যই অনোমাটোপিয়া, কারণ সাউন্ডের কথা বলা হয়েছে, মারমারিং হার্নটা আমরা বলেছিলাম যে সাউন্ডের বিষয়ে কিছু বলা হলে তাহলে সেটা অনোমাটোপিয়া হবে।
নেক্সট নাম্বার 39 দেখো, ডার্কলিং আই লিসেন, হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ডার্কলিং? ডার্কলিং কথার মানে কি? ডার্কলিং হচ্ছে ইন দ্য ডার্ক, অন্ধকারের মধ্যে। Called him soft names to called him soft names in many amused rhyme. Whom does the pronoun him refer to here? এখানে him বলতে কাকে বোঝানো হয়েছে, কাকে ডাকা হচ্ছে? তাহলে সেটা কিন্তু ডেথকে, তাই না? ডেথকে ডাকা হচ্ছে, কারণ লাইনটা ছিল আই হ্যাভ বিন হাফ ইন লাভ উইথ ইজফুল ডেথ, সে কথাটা ছিল। আবার ছিল কি ছিল? কল্ড হিম সফট নেমস ইন মেনি অ্যামিউজড রাইম, পরের লাইনটাই ছিল। তাহলে কল্ড হিম কাকে? ডেথকে, তাহলে ডেথ হবে। নেক্সট নাম্বার 41, টু দাই হাই রিকুইম বিকাম আ সর্ড, হোয়াট ইজ আ রিকুইম? রিকুইম বলতে কি, একটু আগেই বলেছিলাম রিকুইমের মানে কি, সং অফ মর্নিং, ঠিক আছে, অর্থাৎ বিলাপ করা বা দুঃখ কষ্টের যেটা গান সেটাকে রিকুইম বলা হচ্ছে। নেক্সট 42 দেখো, হু ইজ রুথ মেনশন ইন দ্য পোয়েম? রুথকে, আচ্ছা পোয়েম পড়ানোর সময় রুথের বিষয়ে কিন্তু বলেছিলাম বেশ বড় করে, ঠিক আছে, একটুখানি ভিডিওটা দেখে নেবে, ওটুয়া নাইটেঙ্গেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবে, যখন লাইন বাই লাইন অ্যানালাইসিস করা হয়েছিল এই রুথের বিষয়টা বলেছিলাম, গল্পটা বলেছিলাম ওখানে, হ্যাঁ। তাহলে তবু ছোট করে একটু বলছি, সেটা হচ্ছে রুথ যে একজন মোবাইট ওম্যান ছিল রুথ, তাহলে অপশন বি হবে, মোবাইট ওম্যান ছিল। ওল্ড টেস্টামেন্টে আমাদের এই গল্পটা রয়েছে যে রুথ একজন মোবাইট ওম্যান, যে কিনা একজন জিউইশ একজন লোককে বিয়ে করে এবং পরে যখন তার হাজব্যান্ড মারা যায়, সেই হাজব্যান্ডের কথা ভাবতে ভাবতে সে যখন শস্য কাটছিল, তো সেখানে তখন হঠাৎই সে ওই নাইটেঙ্গেলের সং শুনতে পায় এবং তার মনটা জুড়িয়ে যায়, ঠিক আছে। তো এই বিষয়টা এখানে লেখা ছিল, ওখানে আরও বড় করে বলেছিলাম, একটুখানি ভিডিওটাতে গিয়ে শুনে আসবে, ঠিক আছে। নেক্সট নাম্বার পরেরটা দেখো, 43 কী বলছে? টু টোল মি ব্যাক ফ্রম দি টু মাই সোল সেলফ, ফ্রম হোয়ার ডাজ দ্য পোয়েট কাম ব্যাক? টু টোল মি ব্যাক, তাহলে কোথা থেকে পোয়েট ফিরে আসবেন? ফ্রম দ্য ওয়ার্ল্ড অফ ইমাজিনেশন, ফ্রম দ্য ওয়ার্ল্ড অফ রিয়েলিটি, ফ্রম দ্য ওয়ার্ল্ড অফ হ্যাপিনেস, ফ্রম ফরেন ল্যান্ড, কোথা থেকে ফিরে আসবেন তিনি? বলো। টু টোল মি ব্যাক ফ্রম দি, ফ্রম হোয়ার ডাজ দ্য পোয়েট কাম ব্যাক? তোমার কাছ থেকে, তার মানে কি তুমি কি, তুমি হচ্ছে একটা ইমাজিনেশন, তাহলে তোমার কাছ থেকে আমি ফিরে আসবো, অর্থাৎ নাইটেঙ্গেল হচ্ছে একটা ইমাজিনেশন, তাহলে তোমার কাছ থেকে আমি ফিরে আসবো, তাহলে ইমাজিনেশন হবে। নেক্সট, হুম ডাজ দ্য পোয়েট বিড অ্যাডিউ? অ্যাডিউ মানে গুড বাই, তাই না, এর কথার মানে। ইন দ্য লাস্ট স্ট্যান্জ অফ দ্য পোয়েম কাকে অ্যাডিউ জানিয়েছিলেন? টু দ্য নাইটেঙ্গেল, টু ওয়াইন, টু হিজ নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্স, টু ফ্যান্সি, তাহলে কাকে হবে? লাস্ট স্ট্যান্জাতে আমরা একটু যদি দেখি, লাস্ট স্ট্যান্জাতে কী বলা ছিল বলো তো? অ্যাডিউ অ্যাডিউ দাই প্লেন্টিভ অ্যান্থেম ফেডস, তাই না, পাস্ট দ্য নিয়ার মিডোজ ওভার দ্য স্টিল স্ট্রিম, তাহলে কী ছিল সেটা? ফ্যান্সি, ঠিক আছে। তিনি তার যে মানে ফ্যান্সি যেটা, অর্থাৎ তার যে ইমাজিনেশান, যেটাকে ফ্যান্সি বলতে কি, ফ্যান্সি বলতে যেখানটাতে তিনি কখনোই যেতে পারবেন না আর কি, ঠিক আছে, যেই জায়গাটাতে যাওয়া তার পক্ষে সম্ভব নয়, শুধুমাত্র ড্রিম করা সম্ভব, ভাবা সম্ভব, সেটা হচ্ছে ফ্যান্সি। তাহলে সেই ফ্যান্সিকে তিনি গুড বাই জানিয়েছিলেন, ওকে। ওই যে তার আগেই ছিল আর কি, অ্যাডিউ দ্য ফ্যান্সি ক্যান নট চিট সো ওয়েল অ্যান্ড শি ইজ ফেমড টু ডু ডিসিভিং এলফ, অ্যাডিউ অ্যাডিউ দাই প্লেন্টিভ অ্যান্থেম ফেডস, পাস্ট দ্য নিয়ার মিডোজ ওভার দ্য স্টিল স্ট্রিম, এটা ছিল। নেক্সট নাম্বার 45 দেখো, হোয়াট ইজ দ্য প্লেন্টিভ অ্যান্থেম মেনশনড ইন দ্য পোয়েম? দ্য মেলানকলি সং অফ দ্য নাইটেঙ্গেল, জয়ফুল সং, প্লেন্টি অফ মিউজিক, স্যাড ন্যাশনাল অ্যান্থেম, এটা আর বলার কোনো অপেক্ষায় রাখে না, দ্য মেলানকলি সং অফ দ্য নাইটেঙ্গেল। তো চলো, আজকে এই কটা কোশ্চেন অ্যান্সার ছিল, দিয়ে দিলাম তোমাদের, ভালো করে পড়তে থাকো, ঠিক আছে। আর একটু আমাকে কমেন্ট করে কিন্তু জানিও, বুঝেছো, যে তোমরা দেখতে পাচ্ছ না ঠিক করে, কারণ এটা তো আমার খুব অসুবিধা হচ্ছে বুঝতে, কারণ আমি আমার ফোন থেকে ঠিকঠাকই বুঝতে পারছি, দেখতে পাচ্ছি, জানি না তোমাদের কয়েকজনের কেন প্রবলেম হচ্ছে। তো এটা কি কয়েকজনের মাত্র প্রবলেম, নাকি প্রত্যেকেরই এই প্রবলেমটা অসুবিধা হচ্ছে আর কি দেখতে, নাকি ছোট লাগছে সাইজগুলো লেটারের, দেখা যাচ্ছে না ঠিক করে? তো একটু বলো তোমরা, ঠিক আছে। আর যেটা বললাম, ফোনটা একটু ঘুরিয়ে স্ক্রিনটাকে বড় করে নিও, আশা করি দেখতে সুবিধা হবে, ঠিক আছে। তো আমি আজকে ঠিকঠাক করে দিয়েছি, একটু দেখো, একটু কমেন্ট করো, ঠিক আছে। তো চলো, আজ এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।